হ্যালো বন্ধুরা, আজ আমরা গেছিলাম একটা টোটো গাড়ি স্টার্ট করতে। দেখুন গাড়িটাতে কি প্রবলেম হচ্ছে। চেক ইঞ্জিন লাইট ব্লিঙ্কিং করছে, দেখতে পাচ্ছেন। স্টার্ট করো। গাড়ি আমরা যখন ক্র্যাঙ্ক করছি গাড়ি স্টার্ট হচ্ছিল না। কন্ডিশন দেখুন। গাড়ি স্টার্ট করো। আর চাবি দাও। চাবি অন করার সময় একটা নয়েজ করেছিল ইঞ্জেক্টরের মধ্যে দিয়ে, সেটা আমরা ডায়াগনোসিস করলাম। এই দেখেন এর মধ্যে ফুয়েল পাম্প রিলেটেড কোড দিচ্ছিল। যেমন সবকটা কারেন্টে আছে, মিটার ইউনিট, আউটপুট, শর্ট সার্কিট টু গ্রাউন্ড, এগুলো যেগুলো গাড়িটা কাজ করার পর সেগুলো সব হেল্ডে চলে এসছে। এবার দেখতে পাচ্ছেন যে গাড়িটার চেক ইঞ্জিন লাইট আর আসছে না, যেটা চেক ইঞ্জিন লাইটটা ব্লিঙ্ক করেছিল সেটা আসছে না। স্টার্ট করবে। হ্যাঁ, গাড়ি স্টার্ট করো। যদি আপনাদের গাড়ির মধ্যে এরকম প্রবলেম থাকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন।